হ্যালো, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল অ্যান্ড আমার নেক্সট ব্লগ। তো আজকে নতুন ব্লগ। তো আজকে আমরা ঘুরতে বেরোচ্ছি। আমরা একটু নিউ টাউনের দিকে যাবো। এদিকে আসো। আমরা একটু নিউ টাউনের দিকে যাব, দুটো জিনিস খুঁজতে, দুটো নতুন জায়গা আমরা দুটো সন্ধান পেয়েছি। ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো আমরা হঠাৎ করে বেরিয়েছি, খেতেই যাচ্ছি। যেতে আমরা ড্রেসও চেঞ্জ করে নেব। তো চলো আমাদের ব্লগটা স্টার্ট করা যাক। আর যাওয়া যাক আমাদের সাথে, লেটস গো। তো প্রথমে আমরা বাইপাস ধরে সোজা পৌঁছে বিশ্ব বাংলা গেটের কাছে। বিশ্ব বাংলা গেট থেকে এটা একদমই কাছে। তো দেখতেই পাচ্ছ, কথা বলতে বলতে পৌঁছে গেছি আমরা এয়ারক্রাফট মিউজিয়ামে। তোমরা গেটটা দেখতেই পাবে, একদম নিউটাউন পুলিশ স্টেশনের পাশে। গেটের টিকিট কেটে চলো ঢুকে পড়া যাক ভিতরে। 11টা থেকে সন্ধ্যে 7:30 অবধি খোলা থাকে এই এয়ারক্রাফট মিউজিয়ামটি। টিকিটের মূল্য 30 টাকা। তবে যদি কারোর স্কুলের আইডেন্টিটি কার্ড থাকে সেক্ষেত্রে তার টিকিট প্রযোজ্য নয়। আর 3 বছরের নিচের বাচ্চাদের টিকিট লাগবে না। 3 বছরের উপরে সমস্ত লোকেরই টিকিট লাগবে যদি স্কুলের আইডেন্টিটি কার্ড না থাকে। কার্ডটার ছবি হলে হবে না, কার্ডটাকে তোমায় ক্যারি করতে হবে। বাকি সমস্ত ডিটেলস জানতে ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। হ্যালো, তো আমরা এখন পৌঁছে গেছি কলকাতার ফার্স্ট এয়ারক্রাফট মিউজিয়াম। তো দেখতেই পাচ্ছ এখানে রয়েছে, খুব সুন্দর, নতুন এটা ওপেন হয়েছে। অনেকেই জানে না এখনও এটা সম্পর্কে। তো আমরা ভিডিও নিচ্ছি, ভিডিও অ্যাটাচ করব। বাচ্চাদের পার্ক আছে, সমস্ত কিছু আমি অ্যাটাচ করছি, খুব সুন্দর। তো চলো একে একে দেখতে থাকি পুরোটা, যে এখানে কী আছে না আছে। তো জাস্ট পৌঁছেছি, আপনার সাথে অ্যাটাচ করলাম। তো লেটস গো। তো মিউজিয়ামটা ছাড়াও এখানে রয়েছে বাচ্চাদের খেলার জন্য প্রচুর জায়গা। একটা প্লেন তৈরি করে রাখা আছে যেখানে বাচ্চারা স্লিপ চড়তে পারবে। তারপর টায়ার দিয়ে দোলনা আছে, রক ক্লাইম্বিং আছে, টায়ার ক্লাইম্বিং আছে, নানা রকম, মানে বাচ্চাদের সময় কাটানোর জন্য খুব সুন্দর জায়গাটা। এছাড়াও সন্ধেবেলা এখানে ফোয়ারা হয়, একবার আসলে খুব ভালো লাগবে। প্রচুর মানুষ আছে যারা এয়ারক্রাফট মিউজিয়াম দেখার জন্য আমাদের পশ্চিমবঙ্গের বাইরে যায়, কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যেও যেটা আছে সেটা হয়তো অনেকের জানাই নেই। এমনকি আমারও কদিন আগে জানা ছিল না। তো যারা এসেছো তাদের তো নিশ্চয়ই ভালো লেগেছে। যারা আসোনি তারা আমার ব্লগটা দেখো, হয়তো অনেকটা এখান থেকে জানতে পারবে। আর অবশ্যই খুব তাড়াতাড়ি একবার এখানে ভিজিটও করো। আমরা এখানে বেশ কিছুক্ষণ ঘুরলাম। এই যে সে আগে এসে হচ্ছে এখানে বাচ্চাদের যে রাইডগুলো ছিল সেগুলো আগে সে চড়ছিল। তো আমি জাস্ট একবার দেখাচ্ছি, খুব সুন্দর, মানে এখান দিয়ে ঢুকে জাস্ট বেরোনো। তারপরে বাচ্চাদের এটা খুব একটা নতুন একটা খেলা দেখলাম, যে ওই টেনে বেরোচ্ছে। স্লিপ আছে বাচ্চাদের, দোলনা, ওখানে ওই স্লিপগুলোর সাথে ওই রক ক্লাইম্বিং, তারপর টায়ার ক্লাইম্বিং, এগুলো আছে, মানে যেগুলো নর্মালি এয়ারফোর্স বা এরা যখন ট্রেনিংয়ে হয় সেরকম বাচ্চাদের জন্য মজাটা নেওয়ার জন্য বাচ্চাদের আছে। তো এখানের একটা জিনিস এটা একটু বলে রাখি, যে প্রত্যেকের এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা। স্কুলের যদি আইডেন্টিটি কার্ড থাকে তাহলে টিকিট লাগে না। 3 বছরের নিচের বাচ্চা হলে টিকিট ফি লাগে না, না হলে সবার টিকিট লাগে। তো টিকিট ওখান থেকে কেটে আসার পরে এখানে যারা বসে রয়েছে এরা টিকিট চেক করে। টিকিট এখান থেকে দেখিয়ে প্লেনের উপরে উঠতে হয়, যেখানে হচ্ছে মিউজিয়ামটা আছে। মিউজিয়ামের ভেতরে ছবি বা ভিডিও তোলা নিষেধ। তো ওপরে ওঠার পরে একবারই আপনি উঠতে পারবেন, একবার টিকিট কাটলে আপনি একবারই উঠতে পারবেন। এদিক থেকে উঠে সামনে দিয়ে নামতে হবে। এখান থেকে আমি দেখতে দেখতে এত দূর আসলাম, আবার রিটার্ন করলাম, সেটা কিন্তু হবে না। আরেকটা বিষয় হচ্ছে যে যদি তোমার মনে হয় যে না আমি নামার পর আমি আরেকবার উঠবো, তাহলে আরেকবার তোমাকে টিকিট কাটতে হবে। মানে একবার টিকিটে একবারই এন্ট্রি, আর শুধু সামনের দিকেই আসতে হবে, পেছনে যাওয়া যাবে না। তো যাই হোক, আমরা এখনও উপরে উঠবো, তার আগে জাস্ট কিছু ফটো তুললাম, ভিডিও করলাম। আমরা যখন বেরিয়েছিলাম আজকে ওয়েদারটা পুরো মেঘলা ছিল, তো ভাবলাম যে মেঘলা আছে চলো বেরোই, কারণ বিকেলবেলা হলে ছবি ভিডিও ভালো উঠবে না। কিন্তু যখন এখানে আসলাম প্রচণ্ড রোদ, যার জন্য আমরা মানে ওইদিকে দাঁড়িয়ে কিছু করতেই পারছি না, ছবি তুলতে পারছি না, তাকাতে পারছি না, প্রচণ্ড রোদ। জানি না কতটা বোঝাতে পারছি। তো দেখো খুব সুন্দর জায়গাটা, মানে যদি কেউ আসতে চাও অবশ্যই ভিডিওতে সব দেখিয়ে দিলে তোমরা আসবে কেন, সেজন্য হয়তো উপরে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি
প্রহিবিটেড আছে। তো আসো, ভালো লাগবে। এটা হচ্ছে একদম টাটা মেডিকেল সেন্টার যেটা আছে নিউ টাউনে, তার একটু আগে, মানে বিশ্ববাংলা গেট ক্রস করার পর টাটা মেডিকেলের আগেই ইউচার নিয়ে এটা পড়ছে। নিউ টাউন থানার একদম পাশে, এই যে নিউ টাউন থানার একদম পাশে। তো চলো দেখা যাক, আমরা বাকিটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর জায়গাটা, যে কোনো একদিন ইভিনিংয়ে কোথায় যাবো একদিন চলে আসা যেতেই পারে। পাশে ক্যাফেটেরিয়া আছে, খাওয়া দাওয়া করা যেতেই পারে, খুব ভালো, একবার আসতেই পারো। তো চলো বাকিটা আমি দেখে তারপর ডিটেলসটা তোমাদেরকে জানিয়ে। হ্যালো, আমরা জাস্ট উপরেরটা ঘুরে নামলাম। তো আমি একটা কথাই বলবো যে সবাই যারা কলকাতায় আসো বা যারা আশেপাশে আসো, একবার প্লিজ এসো। বিশাখাপত্তনমে যেটা অনেকে এয়ারক্রাফট মিউজিয়াম দেখতে যাও, তার থেকে এইটা মানে এদের কথা অনুযায়ী ভেতরে অনেক কিছু বেশি আছে। তবে সত্যিই অনেক কিছু আছে, অনেক কিছু দেখার আছে। মানে যারা আমাদের জন্য এত কষ্ট করে, তারা ঠিক কতটা কষ্ট করে পুরো তো আমরা দেখে বুঝতে পারবো না, কিন্তু সত্যি এখানে দেখার প্রচুর কিছু আছে, জানার প্রচুর কিছু আছে। এটা 3টে যুদ্ধ করেছে, সেটা হচ্ছে কার্গিল, ক্যাকটাস আর পরাক্রম। 3টে যুদ্ধে এই বিমানটা নিয়েই আমাদের কাজ হয়েছিল, মানে যুদ্ধে গেছিলো বিমানটা। তো তারপরে বিমানটা একটু সাউন্ডের প্রবলেম হতো, তো সেটাকে রিনোভেট না করে এটা এখানে চলে এসেছে আমাদের দেখার জন্য, আমাদের জানার জন্য। কোথায় মিসাইল আছে, কিভাবে সাবমেরিন খোঁজে, কোথা দিয়ে কীভাবে যুদ্ধ হয়, কোথায় কে বসে, কিভাবে কি অপারেট হয়, প্রচুর কিছু আছে। যেটা মূল একটু সমস্যা হলো, এরা বলছিল ভেতরে যে গাইড আছে, তারা বলে দেবে। আমি ঢোকার পরে আমি তো গাইড বুঝতে পারছি না। আমি বললাম যে গাইড নেই, নিচ থেকে বললো গাইড আছে। একজন বলছে এই তো আছি, কেন নেই বলছেন, এই তো বসে রয়েছি। কিন্তু সে বলছে ইউটিউবে ভিডিও দেখছে। আমিও বুঝবো না যে সে কী করে বুঝবো যে সে এখানকার। তো আমি সেটা বললাম যে দেখুন, আমাদের পক্ষে তো বোঝা সম্ভব নয় যে আপনি। যাই হোক, তারপরে সে কিছুটা বুঝিয়ে দিল, গাইড করে দিল যে কোথায় কে থাকে। যেটা আমাদের এক্সিট গেট, সেখানে এক দাদা ছিল, সে ভীষণ সুন্দর করে বুঝিয়ে দিল। এটা 8টা টুকরো হয়ে এখানে এসেছে, রাশিয়ান বিমান ছিল এটা। তো 8টা টুকরো হয়ে কলকাতায় এসে কলকাতায় এখানে আবার অ্যাসেম্বল হয়েছে। প্রচুর জিনিস জানার আছে। তো একবার আমি বলবো যে মাস্ট ভিজিট এখানে, একবার প্লিজ আসবেন সবাই, খুব ভালো লাগবে, মাস্ট ভিজিট দিস প্লেস। তো আমাদের আজকের মতো এয়ারক্রাফট মিউজিয়ামগুলো এখানে শেষ। প্রচুর কিছু জানতে পেরেছি, প্রচুর কিছু শুনেছি। তোমরাও খুব শিগগিরই একবার এসো। এখানে অনেকে ইনস্ট্রাক্টররা থাকছে যারা তোমাদের পুরো বিস্তারিতভাবে দেখিয়ে বুঝিয়ে দেবে, খুব ভালোভাবে তারা বর্ণনা করে দেবে। জানতে তো সবারই ভালো লাগে, তাই না? তবে হ্যাঁ, আমরা কিন্তু এখান থেকে কিন্তু আমরা বাড়ি ফিরে যাইনি, আরেকটা নতুন জায়গায় গেছিলাম। কোথায় সেটা দেখতে সেকেন্ড পার্টে চোখ রাখো, খুব তাড়াতাড়ি আসছে আমাদের এই ভিডিওর পরের পার্ট। ততক্ষণ টাটা, বাই বাই। তো আমাদের পরবর্তী ভিডিও দেখতে আর প্রিন্সের ডেইলি ব্লগ দেখতে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও কিন্তু।